এই খারকোন পাতাগুলো শুভময়ের দাদু কিনে এনেছিল। আমরা পাতাগুলো খেয়ে নিয়েছিলাম আর গোড়াগুলো লাগিয়ে দিয়েছিলাম। গাছগুলো বেশ পাতাগুলো সুন্দর হয়েছে, তোলার মতন হয়ে গেছে। তাই আমরা আজকে এই গাছগুলোকে কেটে নিলাম। এই খারকোন পাতা খেতে খুব সুন্দর লাগে। আপনারা নিশ্চয়ই এই খারকুন পাতা কেউ কেউ খেয়ে দেখতে পারেন। এটাকে বেশ ভালো করে কালো জিরে রসুন বাটা দিয়ে খারকুনটাকে ভালো করে মিক্সিতে ঘষে তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে বেশি করে তেল দিয়ে সুন্দর করে ভেজে নিলে দারুণ লাগবে।